Yeah.
well. He kindly sent her home instead of sending her to hell. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Then the whirlwind demon came and he kicked up dust and stones. When Krishna tried to shoulder and fell down with piteous groans, the demon carried baby Krishna high into the sky. But Krishna forced him down the way, he break his bones and die. Then Yasoda picked him up and she pacified her mind. She thanked the Lord above for being so merciful and kind. She chanted names of God to protect the child from harm. She didn't know that very Lord was smiling in her arms. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Gopremanandi. Gopremanandi. चल रही विशेष करके
बिना भगवत कृपा के गिरिराज जी की कृपा के। जिस प्रकार से आज हम लोगों ने गिरिराज जी का अभिषेक किया, प्रत्येक व्यक्ति ने अभिषेक किया, उसको संयोग किया गया और ठाकुर जी को कम से कम 650 प्रकार की सामग्रियाँ उपस्थित गई। ठाकुर जी के भोग लगाया गया गिरिराज जी। यहाँ के जो मैनेजर हैं वो कह रहे थे कि अभी मथुरा के बड़े बड़े व्यवसायी लोग मिलकर सब 15-20 लाख रुपया इकट्ठा किया और गिरिराज जी का अन्नकूट महोत्सव किया, किंतु आप लोगों का इतना सुंदर, सभी लोगों को इतना अदम्य उत्साह और उमंग और कीर्तन के साथ में नृत्य करते करते इतना सुंदर अभिषेक और इतने रूप में उनको ठाकुर जी का भोग लगाना हमने कभी नहीं देखा, जीवन में नहीं देखा। और द मैनेजर ऑफ दिस प्लेस एंड सो मेनी पर्सन और टेलिंग दैट ओह वेरी वेरी रिच पर्सन वेल्दी पर्सन ऑफ मथुरा यूनाइटेड दे डीड अन्नकूट महोत्सव हियर एक्सपेंडिंग मोर देन 20 लाख रुपीज बट देर वॉज नो बट उमंग। उमंग का क्या है फिर कहाँ गया वो और ह्यूमिलेट हार्ट फुट हियर बट वाट उमंग क्या जी You will. So all were dancing, all were doing kirtan, all were so happy from heart, core of joy. And I think that all has prepared something that engaged their energies in Govardhan. Something all has donated for. So, our abhishek was unequal. Unequal, okay. Unparalleled. And matchless. Very good. And our preparation, all these preparations, I think that all have been given energy. So, I was also moved by this. Sabka kisi na kisi prakar se sabka sahyog raha. ऐसा कोई व्यक्ति नहीं है, ऐसा कोई ब्रह्मचारी सन्यासी गृहस्थ भक्त किसमें सहयोग न हो, गिरिराज गोवर्धन जी सबके ऊपर में कृपा न करें। ओ आई ग्रेट गुरुराज महाराज दैट ही शुड बी मर्सीफुल टू स्प्रिंकल हिज मर्सी टू ऑल व्हाट दे वांट दे ही शुड डू व्हाट दे वांट व्हाट ही वांट ही शुड डू If he wants to marry, oh, all he can do. No harm. If he wants wealth, no harm, he can give. If he wants mukti, liberation, no harm, he can give. Anything he wants, he can do. But his very greatest cheater, very greatest cheater, he will cheat you. वो बड़ा भारी ठग है, वो ठग लेगा सेठी ठगते खूब भालो जाने लोला देखे ठग ये दिवे खेलना दिए। तो डोंट ट्राई टू बी चीटेड, ओनली वन थिंग व्हाट इज टोल्ड इन बॉडी ओनली राधा दर्शन एंड इफ यू नॉट लाइक देन एनीथिंग यू कैन। तो हम लोग उसे प्रार्थना करते हैं कि आप लोगों की मनोकामना वो पूर्ण करें। आज सवेरे उनके संबंध में कुछ सन्यासी महाराजों ने और कुछ ब्रह्मचारियों ने उनके संबंध में बोला था। मैं चाहता हूँ कि हमारे श्रीपाद मधुसूदन महाराज जी सवेरे नहीं बोले, 10 मिनट कुछ
गिरा जी के संबंध में कुछ बोले, बंगला भाषा में बोले। 10-10 मिनट ओ কষ্ট করে ধীরে ধীরে বলো, যাতে সকলই বুঝতে পারে। আর একটু জোরে সৌকে মন্ডল কাটানে আমার আন্তরিক আমার বলতে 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 বলাই আমরা হ্যাঁ এরকম বলো শ্রৌত পন্থায় শ্রবণ করি এক প্রকট লীলা এবং অপ্রকট লীলা, অপ্রকট জগৎ এবং প্রকট জগৎ। এই গোবর্ধন বা গিরিরাজ সম্বন্ধে আমরা পরমা পূজ্যপাদ মহাজ নিকট যা শ্রবণ করেছি, সেখানে একটি প্রকট লীলা এবং অপ্রকট লীলা দেখা যাচ্ছে। মহারাজ বলেছিলেন প্রকট লীলায় সেই ঝালমলি দ্বীপে এবং দ্রোণাচার্যের পুত্রকে গোবর্ধনের পুত্ররূপে গোবর্ধনের আবির্ভাব। অপ্রকট জগতে এই গোবর্ধনের প্রকাশ হয়েছিল, যদিও গোবর্ধন অপ্রাকৃত এবং নিত্য, ভগবানও অপ্রাকৃত নিত্য, যদিও ভক্তগণও অপ্রাকৃত নিত্য, তবু সেখানে প্রকাশ আমরা দেখতে পাই। আমরা গর্ভ সংহিতার মধ্যে পাই বা অন্যান্য পুরাণের মধ্যে পেয়ে থাকি যে রাধারানীর ইচ্ছা পূরণার্থে এবং রাধারানী যখন কৃষ্ণ নিকট প্রার্থনা করলেন যে আমাদের লীলাবিলাসের জন্য বিশেষ একটা স্থান প্রয়োজন এবং তুমি এমন কিছু প্রকাশ করো, প্রকট করো, যাতে আমরা সেখানে স্বচ্ছন্দে লীলা করতে পারি, তখন কৃষ্ণের ইচ্ছা অনুসারে তার হৃদয় থেকে এক সমুদ্ভূত তেজ বহির্গত হয় এবং সেই সমুদ্ভূত তেজ ঘনীভূত হয়ে বিরাট এক গিরি বা পর্বতের আকার ধারণ করে এবং সেইখানে সেই পর্বতের মধ্যে বিভিন্ন গন্ধর বা গুহা সৃষ্টি হয়, সঙ্গে সঙ্গে সেখানে নানা লতা বৃক্ষ আদি সেই গিরিরাজের মধ্যে হয়েছিল এবং নানা পক্ষী আদি সেখানে পূজন করেছিলেন ভগবান কৃষ্ণচন্দ্র এবং তিনি রাধারণীকে নিয়ে সেই অপ্রাকৃত জগতে সেই গিরির বিভিন্ন কন্দের কন্দরে বিভিন্ন লীলা করেছিলেন। যখন ভগবান কৃষ্ণচন্দ্র এই প্রকট জগতে আবুক্ত হয়েছিলেন তখনও এইভাবে গিরিরাজেরও আবির্ভূত হয়েছিলেন। এই গিরিরাজ আমরা যখন দেখতে পাই যে দেখতে পাই যে যখন সেই গিরিরাজের উপরে এবং সেই ইন্দ্র প্রচুর পরিমাণে বৃষ্টি এবং বজ্রপাত করেছিলেন তখন কৃষ্ণ এবং সখাগণ সেই গোবর্ধনের সন্নিকটে তারা উপস্থিত হয়েছিলেন। তখন কৃষ্ণ তাদের প্রকাশ করেছিলেন সখাদের কাছে, দেখো আমি এই গোবর্ধন ধারণ করব, ধারণ করতে পারি, যদিও গোবর্ধন বিরাট তবু আমি ধারণ করতে পারি। তখন সখাগণ বললেন না, তুমি কোনোদিনই এই গোবর্ধন ধারণ করতে পারবে না, সে ক্ষমতা তোমার নেই। বলে হ্যাঁ আমি নিশ্চয়ই পারবো। তখন একজন সখা বললেন
আচ্ছা এই সম্মুখে যে কদম্ব বৃক্ষটি রয়েছে, তুমি যদি এই কদম্ব বৃক্ষটিকে তুলে মোচড় দিতে পারো, অর্থাৎ যেমন জলের মধ্যে কোনো কাপড় বা গামছা থাকলে তারপর যেমন জল মোচড় করা হয়, তুমি সেইভাবে মোচড় করতে পারো, তাহলে নিশ্চয়ই বুঝবো যে তুমি এই গোবর্ধন ধারণ করতে পারবে। তখন কৃষ্ণ অনায়াসে সেই কদম বৃক্ষটি তিনি তুলেন এবং তিনি সেই মোচড় দিয়েছিলেন। তখন সকালগণ বিশ্বাস করেছিলেন যে হ্যাঁ নিশ্চয়ই এই তুমি এই গোবর্ধন ধারণ করতে পারবে। এই গোবর্ধন বা গিরিরাজ গোবর্ধন বলা হয় তার কৃষ্ণ এবং তার দ্বিতীয় ভক্তগণের যে ইন্দ্রিয় তর্পণী হচ্ছে গোবর্ধন বলা হয়। এই গোবর্ধনকে সাধারণত বিষয় বিগ্রহ এবং আশ্রয় বিগ্রহ বলা হয়। সেখানে বিষয় বিগ্রহের প্রাধান্য না আশ্রয় বিগ্রহের প্রাধান্য, যেমন আমরা দেখতে পাই যে সাধারণ ভক্তির যে দুইটি অবস্থা রয়েছে, একটা বিধি মার্গ একটা রাগ মার্গ। যারা বিধি মার্গের ভক্ত তাদের কাছে যেমন ভগবত্ব প্রকাশিত এবং ভক্তত্ব আচ্ছাদিত, ঠিক রাগমার্গের ভক্তের কাছে সেই হচ্ছে গুরুতত্ব বা গুরুদেব যে ভগবত্ব আচ্ছাদিত এবং ভক্তত্ব প্রকাশিত। ঠিক সেইভাবে এই যে গিরিরাজকে আমরা বিষয় বিগ্রহ এবং আশ্রয় বিগ্রহ বলছি, সেখানে বৈধমার্গের ভক্তের নিকট এখানে ভক্তত্ব আচ্ছাদিত এবং ভগবত্ব প্রকাশিত, আর রাগমার্গের ভক্তের কাছে এই গিরিরাজ সেখানে ভগবত্ব আচ্ছাদিত এবং ভক্তত্ব প্রকাশিত। এই জন্যই আমরা সাধারণত শ্রবণ করি গুরুমুখে বা মহারাজ বলেছেন যে এই যে গিরিরাজ কি গোবর্ধন, এই হচ্ছে হরিদাস বর্জ এবং সেখানে আমাদের গোপীভাব এর মধ্যে রয়েছে। অতএব তার কাছে আমরা প্রার্থনা করব যাতে তার হচ্ছে যে রাধারণী আমরা দাসিত্বল লাভ করতে পারি। সেই এই যে গোবর্ধনে পর্বতের মধ্যে ঐতকাল আমরা অন্নকূট উৎসব দেখলাম। এই অন্নকূট উৎসব সাধারণত দেখা যায় এক তাপুর যুগে আর এক হচ্ছে কলিযুগে। তাপুর যুগে সেই সময় নন্দ মহারাজ যখন গোবর্ধন পূজা তিনি করেছিলেন তখনই হচ্ছে যে অন্নকূট উৎসব হয়েছিল, এবং পরবর্তীকালে সেই মাধবেন্দ্র কৃপাত যখন তিনি গোপালকে নাথ শ্রীনাথকে প্রকাশ করেছিলেন তখনও সেখানে অন্নকূট উৎসব হয়েছিল। সাধারণত আমরা দেখি যে মাধবেন্দ্র কৃপাতের যে শ্রীনাথ বা গোপাল দেবের আবির্ভাবের যে অন্নকূট বেশ সাধারণত পালন করা হয় না, বা কোন সময় ওটা হয়তো ঠিক আমার জানার নাই, তবে এই যে নন্দ মহারাজের সময় যেটা আমরা তারপর যে অন্নকূট উৎসবটা এইটাই আমরা সাধারণত করে থাকি বা এইটা আমরা সাধারণত শ্রবণ করে থাকি। এই যাক সংক্ষেপে ইনি বর্ণন করেন বেশ সুন্দর তত্ত্ব বাণিজ্য কল্প দুর্গ। What was told in morning, he repeated so many things. So, nothing to translate. Oh, I wanted that we should speak more, but I want that Mahaprasad, which has offered to go to Raj Govardhan, it should be distributed to all. Main ye chahta tha कि गिरिराज जी का गोवर्धन जो अभी दिया गया है, बहुत से लोग आज चले जाएंगे दिल्ली और मथुरा लौट जाएंगे, तो इसलिए मैं चाहता हूँ कि इसका सबको एक एक पैकेट सबको बांट दिया जाए। इसलिए ब्रह्मचारी लोग हमारे हैं हो गए क्या जो तो लोग तुम्हारा एक धार देके दिए दो और जो तो हो वो प्रेमानंद करे थे যতটুকু হয় এই ব্রহ্মচারী সন্ন্যাসীদেরকে বাদ দিয়ে, আর মথুরা সন্ন্যাসী ব্রহ্মচারী এদেরকে বাদ দিয়ে, আর বাকি যারা দিল্লি মথুরা ইত্যাদি রা বিদেশি ভক্ত ওদেরকে একটু দিয়ে দেয়। মথুরা ব্রহ্মচারী সন্ন্যাসী ইত্যাদি কেউ ওদেরকে প্রচুর দেওয়া আছে আর দিওয়া আছে, ওদের জন্য আমার ঘরে রাখা আছে,
আমার ঘরে রাখা আছে ব্রহ্মচারী সন্ন্যাসীদের, তুমি দেরি করে কেন এসেছো ভাই? কেন কালকে দেরি করে আসলে? তাহলে 5 মিনিটের জন্য একটা রমা এখানে What is going on? Jama. Oh, Jama. Hare Krishna. 2 minutes. Koi uthega nahi. All should sit down. Hare Krishna. To take prasadam, you should not stand up and do like this. Hare Krishna. Koi bhi aisa nahi karega. All should be seated. Pandit Devi ji. No brahmachari sannyasi will take. Thank you.
आप लोग जहाँ पर जिस रूप में है उसी प्रकार से बैठे रहिए, ब्रह्मचारी सब जाओ सुदर्शन मठवासी दर दीते हैं ना मठवासी दर बात मठवासी जो हमारे घर रखी प्रचुर रसगुल्ला रखे भालू भालू जिसको नहीं मिलेगा
तुलसी कृष्णा